চশমাটা লাগাও ইমন ভাই কালকে তো বুঝতে এই আমি দেখি মিলেতে এরা কুকুরটা বুঝে গেল মিলেতে বোতল ওই কিরে হাসি হাসি ভাই বারবার এগুলো গরমে তো না পানি দেন ফ্রেশ পানি দিছি মোটর পানি ফ্রেশ তো হ্যাঁ পানি ধরে না এটা ঠান্ডা ইয়ার এমনি কোন যেইটা আইডিয়া করছে এটা ডাবল টাকা এই পানি ধরে না